আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাইরে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। বন্ধুরা, চলে আসলাম টঙ্গী বাজার পাখির হাটে। বিসমিল্লাহ পাখি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি এবং সুস্থ আছি। তো টঙ্গী বাজার পাখি এবং কবুতর হাট প্রতি রবিবার সকাল 5টা-6টা থেকে সন্ধ্যা 6-7টা পর্যন্ত হাটটি ক্রয় বিক্রি হয় পাখি। তো এই হাটে খাজনা নেওয়া হয় শতকরা 15 টাকা হারে। 1000 টাকা পাখি বিক্রি যে করবে তার ক্ষেত্রে 150 টাকা খাজনা দিতে হবে, আর যে পাখি ক্রয় করবে কোনো প্রকার খাজনা দিতে হবে না। আর সারাদিন পাখি ক্রয় বিক্রি হয়। তো দর্শক, আজকে হাটের পরিস্থিতি তুলে ধরার চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন প্রশাসনের লোক দাঁড়িয়ে আছে হাটে, তো পুলিশের সমাগম দেখতে পাচ্ছি আমরা হাটে। তো কি ধরনের পাখি কবুতর পাখির দাম সম্পর্কে বিস্তারিত জানবো ইনশাল্লাহ ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা অনেক ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন না। আর আমাদের ছোট্ট ফ্যামিলিতে অবশ্যই যারা সাবস্ক্রাইব এখনও করেন নাই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন দেশের বাড়িতে আমার ভিডিও দেখছেন সবাইকে আমার অন্তর থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আমরা এখন মূল ভিডিও চলে যাচ্ছি। তো যাদের পাখি ক্রয় বিক্রয় করা দরকার অবশ্যই স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেখানে কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে পাখি ডেলিভারি দেওয়া হয়। অবশ্যই ঢাকার ভিতরে হলে ডেলিভারি চার্জ আগে পেমেন্ট করবেন, ঢাকার বাইরে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হবে। ধন্যবাদ সবাইকে। এগুলো রানি প্রাইস কত দিয়েছেন? প্রাইস 800 টাকা চাই, 750 টাকা বিক্রি। আর এটা হলো 800 টাকা চাইতে হবে, 750 টাকা এগুলো সেমি আডালা সেমি আড়াল, জিরো বাচ্চা নাই, সব সেমি আড়াল। 500 টাকা জোড়া, 500 টাকা জোড়া। এগুলো টাকা দেবো। রানির ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। এখানে 3 পিস ডায়মন্ড আছে, দেখতে পাচ্ছেন। 3 পিস কত যাচ্ছেন ভাই? 3 পিস 2000 টাকা। কত হলে সেল দেবেন? 200 টাকা কম হলে 1800 টাকা সেল দেবেন। হ্যাঁ, এখানে একজোড়া গুগু আছে, এটা কি ছেলে মেয়ে কনফার্ম নাকি? এটা প্রাইস কত হয়েছে? প্রাইস হলো 1200 টাকা। 1200 টাকা। তো বাজারগুলো আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারেন। তো যারা অনেকে নিতে চান পাইকারি দামে নিতে পারেন। আনিস ভাইয়ের লোকেশন আপনারা জানেন, মিরপুরে। বন্ধুরা, এখানে একজোড়া ইয়েলো স্পেন্সার বাজিগার রানিং। ভাই এটা প্রাইস কত যাচ্ছেন? ভাই এটার প্রাইসটা চাচ্ছি আপনার, মানে এটা আপনার 6টা ডিম পারে, 5টা বাচ্চায় আপনি হ্যাচিং করে। হ্যাঁ, কনফার্ম 5টা বাচ্চা হ্যাচিং করে। আর যদি চান তাহলে 6টা বাচ্চা হ্যাচিং করবে, যদি আপনার কৌশল থাকে। ঠিক আছে। প্রাইসটা কত যাচ্ছে? প্রাইসটা যাচ্ছি ভাই আমি 1000 টাকা। 1000 টাকা। কত হলে সেল দিবেন ভাই? আমার ফিক্স প্রাইসটা আপনার 900 টাকা হলে সেল। 900 টাকা হলে সেল দিবেন। ভাই আপনার কন্টাক্ট নাম্বারটা বলেন প্লিজ। 019 257 252 422 38। এই নাম্বারে কন্টাক্ট করে ভাইয়ের পাখিগুলো সংগ্রহ করতে পারেন। ভাই আরও পাখি আছে বাসায়? হ্যাঁ, আমার বাসায় পাখি আছে, কোকাটেল আছে, হোয়াইট ফেস পাল আছে, চিনামন পাল আছে, আর কিছু লটিনো পাল আছে। আপনার লোকেশন কোন জায়গা? আমার লোকেশনটা বাড্ডা মতো বাড্ডা নিয়ে। আপনি যদি এই নাম্বারে ফোন দেয় পাখিগুলো দিতে পারবেন? হ্যাঁ, অবশ্যই পারবো ভাই। ক্লাসে চালু দেওয়া যাবে, আমি তো সেল করার জন্য। আচ্ছা, এই যে চ্যানেল থেকে ফোন দিয়ে কিছু ছাড় আছে ভাই? হ্যাঁ, যদি আপনার এইটার ক্ষেত্রে এটা ফিক্স প্রাইস। হ্যাঁ, এটা ফিক্স প্রাইস। আপনার চ্যানেলের নাম যদি ওগুলো নেয়, কোকাটেল বেবি নেয়, ঠিক সাইজের আপনার 20 দিনের বাচ্চা, তাহলে আমি কিছু ছাড় দিতে পারবো। আচ্ছা, ধন্যবাদ ভাই। টিয়া আছে, 5000 টাকা ফিক্স প্রাইস দিতে পারবেন। এক পিস রুজল আছে মাদি টেমগড়া সানগড় আছে, জাপানি আছে, আছে
বাচ্চা নেবেন লাভবারে বেবি আছে, এক পিস হলুদটি আছে। হ্যাঁ ভাই, জিবুগুলো 8,000 টাকা একজোড়া আছে, 8,000 টাকা দাম হইতেছে। আর এক পিস হইতেছে 4,000 টাকা। মাঝি জোড়া নাকি ভাই? হ্যাঁ জোড়া ভাই, রানিং রানিং। কত চাল জোড়া? 5,000 টাকা। 5,000। টঙ্গী বাজার এসেছে আজকে গ্রে প্যারট নিতে পারেন, স্ক্রিনে নাম্বার দেবেন সংগ্রহ করে। গ্রে প্যারট 1 লাখ টাকা। 1 লাখ। এটা কি ঠিক কেমন কয়? কত কত ব্যস্ত? 1200। আপনার দেখছি এটা লয়েছি। হ্যাঁ, এটার নাম কি? গেরে বেরো। বয়স কত? 5। বয়স কত? এটা বয়স 3.5 মাস। খাইতে পারে একলা? একলা খাইতে পারে, কলা খায়, দুধ খায়, কত খায়। কত হলে সেল দিবা? কোন আপনার লইলে কোন? তুমি বলো। 900 দিয়ে শীষ দেয়? হালকা হালকা দিতে পারে, বাচ্চা তো বুঝেন নাই। ময়না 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 মাশাআল্লাহ, খুবই চমৎকার। এখানে এক পিস টিয়া পাখি দেখতে পাচ্ছেন, রিংনি টিয়া পাখি, কথা বলতে পারে, মিটু মেও এবং শীষ দিতে পারে। তো ক্যামেরা লাইটে কেন কথা বলতে আসে না, কথা বলতে পারে 100%, কথা রেকর্ড করা আছে। এছাড়া আপনারা যারা নেবেন কথা বলা তাকে নিতে পারবেন এসে। তো দাম চাচ্ছি, এটা ছেলে হবে দেখতে পাচ্ছেন, গলায় রিং অলরেডি এসে গেছে, বয়স 4 মাস, বৈশাখের বাচ্চা। তো খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। দাম চাচ্ছি 7,000 টাকা। দাম চাচ্ছি 7,000 টাকা, স্পষ্টভাবে মিঠু বলে। তো কেউ দামাদামি করবেন না, যারা নিতে চান অবশ্যই সরাসরি কন্ট্যাক্ট করবেন স্ক্রিনের নাম্বার। দাম যাচ্ছি 7,000 টাকা। যারা দামাদামি করবেন অন্তত কথা বলবেন, ফোন কেটে দেবো। কিন্তু অনেকে সারাদিন ইমুতে হোয়াটসঅ্যাপে ভিডিও দেন, পিকচার দেন, পরে দেওয়ার পরে বলেন যে এখন না, পরে নেব, পরে জানাবো। আসলে আমরা আপনার আগে ভিডিও দেখবেন, দেখার পরে মনে স্থির হবেন, পাখি পছন্দ হলে পরে একজনকে লক দিবেন। অযথা মানুষকে কষ্ট দিতে আসলে ঠিক না। আজকে অনেক দুঃখের কারণে আমি বললাম কথাটা, যে সারাদিন। দর্শক, আজকের ভিডিওতে কিন্তু আকর্ষণীয় একটি পাখি রয়েছে, আমরা দেখাবো ইনশাল্লাহ ভিডিওর শেষ প্রান্তে। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ডায়মন্ড আর গুগু পাখি রয়েছে। জোড়া দাম চাচ্ছি 1500 টাকা জোড়া। সবগুলো রানিং এবং সম্পূর্ণ সুস্থ, মাশাআল্লাহ অনেক ভালো দেখতে পাচ্ছেন, হোম ব্রিডের পাখি। তো যারা নিতে চান খামারে পাখি নিতে পারেন, একটু দামটা বেশি হবে কিন্তু পাখিগুলো অনেক ভালো হবে। দাম চাচ্ছি 1500 টাকা জোড়া। এই পাশে দেখতে পাচ্ছেন আরেক পেয়ার রয়েছে, এটাও সেম কোয়ালিটি। এটা হচ্ছে একটু গ্রে কালারের মধ্যে রয়েছে মেলটা। তো ফিমেলটা ভিতরে নিচে দেখতে পাচ্ছেন, এখানে নিচে রয়েছে, আর মেলটা উপরে রয়েছে। এই পেয়ারটা একই প্রাইস যাচ্ছি, রানিং পেয়ার 1500 টাকা। যদি আমরা এই পাশে দেখি, এখানে রয়েছে আরেকটি পেয়ার, এটাও সেম প্রাইস, দাম যাচ্ছি 1500 টাকা। মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এক পিস রিংনেক টিয়া পাখি রয়েছে, দুটি রয়েছে, এক পিস মেল প্রাপ্তবয়স্ক, আরেক পিস বাচ্চা। এটা দেখতে পাচ্ছেন, এটা বাচ্চা, বয়স 60 থেকে 70 দিন প্লাস দেখতে পাচ্ছেন, আনুমানিক বয়স। এটা মেল হবে সম্ভাবনা। দেখতে পাচ্ছেন অলরেডি গলায় রিং দিয়ে এসে গেছে, সেই আমরা যদি বুঝতে পারি সেই কারণে দেখা যায় অবশ্যই মেল হবে, গলার রিং এসে গেছে দেখা যায়। তো আনুমানিক বলা যায় মেল হবে। তো এটা কেউ নিতে চান
এখনও সম্ভব ট্যাম্প করানোর জন্য। হালকা কামড় দেয়, হাতে নেওয়ার পরে কামড় দেয় না, হালকা কামড় দেয়। তো দাম চাচ্ছি 3000 টাকা। কেউ যদি নিতে চান সেক্ষেত্রে ফিক্সড প্রাইস 2500 টাকা, কোনো প্রকার দামাদামি করবেন না, একদম 2500 টাকা। আর মাস 2-এর মধ্যে কথা শিখবে ইনশাল্লাহ, আশা করা যায়। আর পাশে দেখতে পাচ্ছেন পিস রিং নেক টিয়া পাখি রয়েছে, মেল টিয়া পাখি। তো এটা আমরা দাম যাচ্ছি 3000 টাকা। 3000 টাকা, প্রাপ্তবয়স্ক কিন্তু 3000 টাকা। দেখতে পাচ্ছেন মালাটা অনেক সুন্দর, কিন্তু দাম যাচ্ছে 3000। খুবই চঞ্চল এবং অ্যাক্টিভ রয়েছে। কেউ নিতে চান সরাসরি কন্ট্যাক্ট করবেন। আর আজকে ভিডিওর শেষের দিকে আকর্ষণীয় কিছু পাখি রয়েছে, আমরা দেখাবো ইনশাল্লাহ, কথা বলা পাখি। তো ধৈর্য সহকারে পুরোপুরি দেখবেন। আর আমাদের ছোট্ট ফ্যামিলিতে যারা এখন নতুন জয়েন করেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। অনেকে আমাকে কমেন্ট করেন যে আপনার পাখি একটু দাম বেশি আসে। হ্যাঁ, আমার পাখি একটু দাম বেশি হবে, কারণ আমার পাখিগুলো হোম ব্রিডের এবং খুব যত্ন সহকারে আমি পালন করি বাসায়, সেই কারণে পাখির একটু দাম বেশি। ভেজাল কোনো পাখি নাই। তো যেই পাখি যে কথা বলবো সেই কথাই আপনাদের ফল হবে, সেই কারণে একটু দামটা ডিফিট হয় বাজারের তুলনায়। তো বাজারে এখন বিক্রি করতেছে আপনার বাজিগার 700 থেকে 800 টাকা জোড়া, আমারগুলো 1000 থেকে 1200 টাকা জোড়া। পার্থক্য এইটুকুই যে আমার এগুলো ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। মাশাআল্লাহ, খুবই চমৎকার। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া বাজিগার পাখি রয়েছে। আমি এর আগে বললাম যে বাজিগার পাখি আমার কাছে একটু স্পেশাল, কারণ আমি নিজে এগুলো আগে ডিম বাচ্চা করাই, পরে বিক্রি করি। লুটিনো রেড আই ফিমেল, মেল ব্ল্যাক আই বি পাইট, দাম চাচ্ছি একদম 1200 টাকা। বিগ সাইজের ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে একদম 1200 টাকা। কেউ দামাদামি করবেন না, অযথা কেউ ফোন দেবেন, বিরক্ত করবেন না। ভিডিওতে দেওয়া আছে, পাখিগুলো দেখবেন, ভিডিও দেখবেন, দাম দেখবেন, পরে আপনারা ফোন দেবেন। এখানে রয়েছে আরেক জোড়া দেখতে পাচ্ছেন, এটাও একই আগেরটার একই সেম কোয়ালিটি, একই প্রাইস পেয়ে যাবেন। ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে ডিম বসবাস রয়েছে 1200 টাকার ভিতরে। এপাশে রয়েছে লুটিনো রেড আই এক জোড়া বাজিগার পাখি, লুটিনো রেড আই দুইটাই। তো প্রাপ্তবয়স্ক, 2বার ডিম বাচ্চা করেছে আমার কাছে। দাম যাচ্ছি ফিক্সড প্রাইস 2000 টাকা, কোনো প্রকার দামাতে পারবো না, একদম 2000 টাকা। যারা দামাদামি করবেন না ফোনটা কেটে দেবো, আমি আগে বলে দিচ্ছি ফোনটা কেটে দেবো, অযথা দামাদামি করবেন না। এখানে রয়েছে আরেক জোড়া দেখতে পাচ্ছেন লুটিনো এবং অ্যালবিনো, দাম চাচ্ছি 1500 টাকা, ফিক্সড প্রাইস 1500 টাকা একদম। আমি এই পাশে শুধু দেখার চেষ্টা করি, এখানে রেবু মিউটেশন ডিম সহ অবস্থা রয়েছে। তো এটা চাচ্ছি 2000 টাকা। আলোচনা সাপেক্ষে কথা বলে নিতে পারবেন, এই পেয়ারটি শুধু আলোচনা করে আপনারা কথা বলে নিতে পারবেন। এছাড়া ময়না পাখি, টিয়া পাখি বাচ্চা, এখন তো সেই ছোটো বাচ্চারা বড় হয়ে গেছে। আপনারা যারা কথা বলা নিতে চান, এর আগে নিতে চাইছিলেন যে বাচ্চা হ্যান্ড ব্রিডিং করাতে পারি না আমরা, সেই জন্য বাচ্চা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। এপাশে রয়েছে ক্রিমিনো এবং ভেলো কালার একজোড়া বাজিগার পাখি। ক্রিমিনোটা ফিমেল, ডিমে বসে অবস্থা রয়েছে। এই পেয়ারটা কেউ নিতে চান সেক্ষেত্রে রাখা যাবে একদম 1000 টাকা, একদম ডিম সহকারে 1000 টাকা। এখান থেকে ডায়মন্ডটা গুগু পাখি ডাকছে, তো এই পেয়ারটা রাখা যাবে একদম 1500 টাকা। খুবই কিন্তু ভালো লাগে ডায়মন্ডটা গুগু পাখি যখন ডাকে, পাখনাগুলো লেজগুলো সরে ডাকে, মাথা ফুলিয়ে দেখতে পাচ্ছেন, একদম 1500 টাকা ফিক্সড প্রাইস। হ্যাঁ বন্ধুরা, আমরা বলছিলাম যে ভিডিও শেষ পর্যন্ত আমরা একটা আকর্ষণীয় পাখি দেখাবো। এখানে রয়েছে দেখতে পাচ্ছেন আকর্ষণীয় এক পাখি। এছাড়া আরও পাখি আজকে রয়েছে, ইনশাল্লাহ দেখাবো ঘুরে ঘুরে। তো এখানে হচ্ছে কথা বলে এক পিস ময়না পাখি, অনেক কথা বলে, অনেক 8 থেকে 10টা কথা বলে। আপনি শুধু বলবেন, সামনে গিয়ে অটোমেটিক কথা বলবে একাই। দেখতে পাচ্ছেন কথা বলে। ছেলে ময়না পাখি, দাম যাচ্ছে 20,000 টাকা। আরও কথা শিখবে, 8 থেকে 10টা কথা বলে, 3 থেকে 4 ধরনের শীষ দিতে পারে, কলিং বেল, গাড়ির হরন এবং কুকুর রাখতে পারে। এছাড়া ময়না, পপি, শাহিন, ভাত খাইছ, ভাবি, পানি দেও, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। যারা নিতে চান অবশ্যই অতটা ফোন দেবেন না। শাহিন ডাহে, ময়না, পপি। আয় শাহিন, বলো শাহিন, আয় শাহিন। এই ভিডিওটা আমি অনেকবার রিপ্লাই করেছি, অনেকবার ইউটিউবে দেখাচ্ছি আপনারা। আমরা ডাউট থাকলে সমস্যা নেই, কথা বলে দেখবেন। ছেলে ময়না পাখি, দাম চাচ্ছি 20,000 টাকা, দাম চাচ্ছি 20,000 টাকা। আর যারা 2 মাসের বাচ্চা নিতে চান, দাম রাখা যায় 6,000 টাকা। আর শাহিন, ময়না, শাহিন, পপি, মোটু পাতলু। তো দর্শক, ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন সাবস্ক্রাইব করবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেশ ও দেশের বাড়িতে যারা আমার ভিডিও দেখছেন, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রবাসী ভাইদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। তো সবাই আমার জন্য দোয়া করবেন।
আমার চ্যানেলটি অবশ্যই অনেককে ভালোবাসেন। তো আপনাদের অনুপ্রেরণায় আজকে আমার 2000 সাবস্ক্রাইব মাইল ফলক হয়েছে, 2000-এর বেশি হয়েছে। তা আপনারা আমি হাইট খুলে দিচ্ছি, আপনারা দেখতে পারেন। তো যাদের ভালো লাগবে লাইক কমেন্ট করবেন, আর যারা আমার সাথে নিয়মিত থাকেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তো আজকে হাটে কিন্তু অনেক ধরনের পাখি রয়েছে, মোটামুটি আমরা দেখাবো ইনশাল্লাহ। দুটো কি ফিমেল? ফিমেল কত যাচ্ছেন ভাই? দুটো 5000। কত সেল দিবেন? বন্ধুরা এখানে বেশ কিছু কোকাটেল আছে বেবি, 6 পিস বেবি আছে, এগুলো সেল হবে। পাইপ আছে, পাইট আছে, আপনার গ্রে আছে, লুটিনো পাল আছে 1 পিস। আপনারা চাইলে এগুলো সংগ্রহ করতে পারেন। প্রাইসটা বলে দেবো ভাই। লুটিনো পালটা কত চাইছেন? লুটিনোটা 2500 টাকা। 2500 টাকা। আর পাইপটা? পাইপগুলি আপনি 2000 থেকে 2200 টাকার মধ্যে নিতে পারবে। 2022। আর এই যে এটা গ্রেটা? এইটা গ্রেটা আর কি আপনার 2000 টাকা সর্বনিম্ন, মনে করেন 1800 টাকা পর্যন্ত। 2000 টাকা রাখা যাবে। আর এটা কি উড়াল দেয়? হ্যাঁ, মোটামুটি এটা উড়াল দেয় না, মানে টেম সাইজের পাখি, মানে একটু বড় হয়ে গেছে আর কি। প্রথম বাচ্চাটা। এটা কত টাকা দেয় ভাই? এটা 2500 টাকা। 2500 টাকা। বন্ধুরা এই পাইপগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। অনেকে কোকাটেল আমার কাছে চায় নাই, আজকে কিছু পাওয়া গেছে। যারা কোকাটেল দরকার ভিডিও দেখার সঙ্গে সঙ্গে অর্ডার দিবেন, পরবর্তী পাইবেন না। এবং দামাদামি করে, আর দামাদামি বেশি দামাদামি করবে না ভাই। কোকাটেল বর্তমানে পাওয়া যাচ্ছে না, অনেক ক্রাইসিস। এখানে বেশ কিছু বাজিগার আছে, দেখতে পাচ্ছেন, এগুলা ডিম বাচ্চা করা। এগুলো প্রাইস কেমন যাচ্ছেন ভাই? রানিং পেয়ার এগুলি 1000 থেকে 1200 টাকার মধ্যে। 1000 থেকে 1200 মধ্যে আপনারা নিতে পারবেন। এখানে বেশ কিছু বাজিগার আছে। এগুলো জোড়া কত যাচ্ছেন ভাই? এগুলিও আপনি কিছু আছে অ্যাডাল আর কিছু আছে রানিং। এখানে 1000 থেকে 800 টাকার মধ্যে রাখা যাবে। 800 থেকে 1000 মধ্যে আপনারা পাইগুলো সংগ্রহ করতে পারেন। জুয়েল ভাই কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, সেখানে ফোন দিয়ে আপনারা কন্ট্যাক্ট করে বাইকগুলো সংগ্রহ করতে পারেন। এখানে বেবি না সেমি অ্যাডালগুলো ভাই? এগুলি বেবিও আছে, কিছু সেমি অ্যাডাল আছে। এটি 600 থেকে 700 টাকা। 600 থেকে 700 টাকার মধ্যে রাখা যাবো, কন্ট্যাক্ট করে। বন্ধুরা আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে আসলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। জনসাথে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। দেশ ও দেশের বাড়িতে যারা ভিডিও দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যাদের পাখি ক্রয় বিক্রয় করা দরকার স্ক্রিনের নাম্বারে সরাসরি কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে আমরা পাখি ডেলিভারি দিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে, দেখাবে। আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।